মনে ভালো লাগবে। আর সেটা যদি চলন্ত ট্রেনের দৃশ্য হয় তাহলে তো কোনো কথাই হয় না। এই স্বপ্নের ট্রেন সময় পরিবর্তন এবং ক্রসিং সমস্যা সমাধানের জোর দাবি এবং অনুরোধ করছি রেল মন্ত্রণালয়কে। দেখতে বেশি চলে আসলাম সেই সরিষাবাড়িতে। তো আপনাদের চেষ্টা করছি এই জামালপুর এক্সপ্রেসের টোটাল ভিউ দিতে, টোটাল ইনফরমেশন দিতে, কিছু ড্রোন ভিউ দেওয়ার চেষ্টা করছি। যাই হোক, কথা আর বাড়াবো না, ভিডিওটা কন্টিনিউ চলতে থাকবে। আমার মামাতো ভাই হলুদ রিসিপশন টোটাল একটা মজা বাঁচতে হবে ইনশাল্লাহ, আমার ব্লগের সাথে থাকবেন। তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।